এই সেই জলপ্রপাত যেটি আমাদের সিলেটের বিখ্যাত একটি টুরিস্ট প্লেস। আসসালামু আলাইকুম, প্রবাসী ব্লগ টিম বাবুল আহমেদ থেকে আপনাদের সবাইকে স্বাগতম আরো একটি নতুন ব্লগে। আর আমি আপনাদের সাথে আছি বাবুল আহমেদ। তো যাই হোক, আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব সিলেটের বিখ্যাত মাধবকুণ্ড জলপ্রপাত। আসুন মাধবকুণ্ড জলপ্রপাত সম্পর্কে একটু জেনে নেই। বাংলাদেশের সর্ববৃহৎ জলপ্রপাত হিসেবে সমাধিক পরিচিত, যা সিলেট বিভাগের মৌলভীবাজার জেলায় অবস্থিত। পাতারিয়া পাহাড় আর এই পাহাড়ের উপর দিয়ে গঙ্গামারা ছড়া বহমান। এই ছড়া মাধবকুণ্ড জলপ্রপাত হয়ে নিচে পড়ে হয়েছে মাধব ছড়া। 12 অক্টোবর 1999 এর হিসাব মতে প্রায় 162 ফুট উঁচু থেকে নিচে পড়ে মাধব ছড়া হয়ে প্রবাহমান। সাধারণত একটি মূল ধারার পানি সবসময়ই উপর থেকে পড়তে থাকে, আর এই উপর থেকে পড়া পানির স্রোত দেখতে অনেক দর্শক প্রতিনিয়ত চলে আসে, আর তার ফলে এই চড়াটি অনেক পপুলার হয়ে ওঠে। ছড়ার ডান পাশে পাথরের গায়ে সৃষ্টি হয়েছে একটি গুহার, যার স্থানীয় নাম কাব। আর এই কাব দেখতে অনেকটা ছালাগড়ের মতো। দর্শকরা খাবের নিচে দাঁড়িয়ে ভেজা কাপড় পরিবর্তন করে থাকেন। ঝর্ণাতে ঢোকার আগে টুরিস্টদের জন্য অনেক গিফট শপ ও খোলা হয়েছে, এবং আপনাদের দেখার জন্য আরো সুন্দর করে এখানে ওয়াচ টাওয়ার বানানো হয়েছে এবং দর্শকদের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, চলেন মাধবকুণ্ড জলপ্রপাত দেখে আসি, সাথে থাকুন। ধন্যবাদ। আমরা এই মুহূর্তে কাঁঠালতলী বাজারে অবস্থান করছি। আর এই কাঁঠালতলী বাজার থেকে 8 কিলোমিটার দূরে মাধবকুণ্ড ইকো পার্কের অবস্থান। আর এখানে টুরিস্ট পুলিশে আপনাদের সবাইকে ওয়েলকাম জানানো হচ্ছে। দেখুন, টুরিস্ট পুলিশ মাধবকুণ্ড ইকো পার্ক, এবং এখান থেকে মাধবকুণ্ড 8 কিলোমিটার আপনি যেতে হবে। আর এইসব ইনফরমেশন এই সামনে লেখা আছে। দেখুন, এখান থেকে ঢাকা 269 কিলোমিটার দূর, আর এখান থেকে মৌলভীবাজার প্রায় 60 কিলোমিটার দূর। আর আমরা এখন এই কাঁঠালতলী বাজারে অবস্থান করছি। আর আমি চেষ্টা করবো এই কাঁঠালতলী বাজার আপনি সবাইকে একটু দেখানোর জন্য। যারা রেল যুগে কুলাউড়া শহর আসেন এবং কুলাউড়া শহর থেকে মাইক্রোবাস যুগে এই কাঁঠালতলী বাজার পর্যন্ত আসেন, তাদের জন্য এখান থেকে ভালো সার্ভিস আছে সিএনজি, যেখানে জনপ্রতি 40 টাকা করে নেওয়া হয়। সিএনজি রিজার্ভ করে যেতে পারেন, যার জন্য আপনাদের প্রায় 200 টাকার মতো গুনতে হবে। আর এই যে সিএনজি স্ট্যান্ড, এই সেই সিএনজি স্ট্যান্ড, যে স্ট্যান্ড থেকে অনবরত কাঁঠালতলী বাজার থেকে মাধবকুণ্ড জলপ্রপাত পর্যন্ত সার্ভিস দেওয়া হয়। আপনাদের সার্ভিস কি ভালো? জি ভালো। জি ভালো, আচ্ছা ঠিক আছে। এই মাধবকুণ্ডতে কি অনেক আছে, দর্শক আছে? অনেক মানে অনেক হ্যাপি, অনেক খুশি, খুব বেশি খুশি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন। ধন্যবাদ ভাই। পুরা কাঁঠালতলী বাজার থেকে রওনা হয়ে গেলাম মাধবকুণ্ডের উদ্দেশ্যে। দূরত্ব মাত্র 8 কিলোমিটার। আঁকাবাঁকা রাস্তা, পাশে ছায়ের বাগান এবং সবুজের সমারোহ, সাথে হরেক প্রজাতির গাছপালা। এ যেন একটি স্বপ্নপুরীর দিকে এগুচ্ছি আমরা। যদিও আমাদের দেশ সবুজ শ্যামল দেশ, তারপরও বলতে হচ্ছে এই জায়গাটা অসম একটি জায়গা, যেখানে আপনি এলে ফিরে যাবার মন হবে না আপনার। ভালো আছেন? সালাম আলাইকুম। তো আমি জাস্ট জানতে চাচ্ছিলাম এই টিকিটের মূল্য কত এখন? এখন 10 টাকা করবে। আর কোনো স্পেশাল দিন উপলক্ষে কি? স্পেশাল বলতে আমরা এখানে তো কোনো স্পেশাল নেই, সবই সবার জন্য সমান 10 টাকা করে টিকিট আমরা
স্পেশাল দিন যে হয়তো দেখা গেছে ঈদ এবং অন্য সময় আমরা সবসময় 10 টাকা করে সিটি সবার কাছ থেকে 10 টাকা করে, মানে কোনো ছাড় নাই যে কোনো একটা স্পেশাল দিন এখানে তো বড় বড় যারা অফিসার যারা আসে তাদের মানে বাংলাদেশের জন্য যারা কাজ করে তাদের জন্য ছাড়, আর আমাদের মতো পাবলিক যারা আছে স্টুডেন্টের জন্য কিছু ছাড় আছে। আর মানে এটাকে আরো অনেক ডেভেলপ করবে বেশি আশা করি। ইনশাআল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আপনার নামটা কি? মুর্শিদ আহমেদ। ভালো থাকবেন ভাই। টিকিট নিয়ে ভিতরে ঢুকে গেলাম, আর এই সেই রাস্তা যে রাস্তা দিয়ে মাধব কেন্দ্র দিকে আমরা এগোচ্ছি। দেখুন এখানে মানে কী বলবো, রাস্তার সৌন্দর্য কিন্তু অসাধারণ, মানে খুব বেশি ভালো লাগতেছে, সবুজে ভরপুর। আসলে আমাদের দেশটাই অনেক শ্যামল সবুজ, আর এই রাস্তা দিয়ে ঢুকলে আপনাকে মানতেই হবে যে আমাদের দেশটা অনেক সবুজে ভরপুর। দেখুন কীরকম মানে কি অসাধারণ চিত্র। কত মানুষ ছিল এই মনের আঙিনায়, খুঁজেছি যারে পাইনি তারে, চোখের আড়াল হলেই চলে যায়। কেউ ভালোবাসে না আমায়, কেউ ভালোবাসে না আমায়। আজি রাত পোয়ালো তবে দিনই যে এলো, কত মানুষ ছিল এই মনের আঙিনায়, খুঁজেছি যারে পাইনি তারে, চোখের আড়াল হলেই চলে যায়। কেউ ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমাদের সবাইকে স্পেশাল একটি গান শোনার জন্য। আর দর্শক আপনাদের উদ্দেশ্যে বলছি, যদি আসেন তাহলে এই বাইক কাছ থেকে গান শুনবেন আর চেষ্টা করবেন ওনাকে টুকটাক হেল্প করার জন্য। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ স্পেশাল একটা গান আমাদের জন্য উপহার দেওয়ার জন্য। এখানে আসলে এইভাবে অনেক এনজয় হয়। দেখেন একজন অন্ধ ভাই বসে আছে, আসলে জীবনের তাগিদে মানুষ অনেক কিছু করে। একজন অন্ধ ভাই বসে আছে এবং গান সবাইকে শোনাচ্ছে এরকম, তো খুবই ভালো লাগছে আসলে ভাইয়ের গানটি। চেষ্টা করবেন ওনাকে হেল্প করার। দেখতে পাচ্ছেন কিছু, এই দেখুন সামনে এই সেই জলপ্রপাত যেটি আমাদের সিলেটের বিখ্যাত একটি টুরিস্ট প্লেস। দেখুন এই জলপ্রপাতে আমাদের দেশের প্রায় প্রতিটি জেলা থেকে, প্রতিটি স্থান থেকে হাজার হাজার দর্শক প্রতিনিয়ত চলে আসে এখানে এই সেই জলপ্রপাতকে দেখার জন্য। বৈশাখ এবং জ্যৈষ্ঠ মাসে অনেক বৃষ্টিপাত হয় আমাদের দেশে, আমরা সবাই জানি। আর এই বৈশাখ জ্যৈষ্ঠ মাসে এখানে অনেক বৃষ্টিপাত হওয়ার কারণে উপর থেকে পানি কিন্তু নিচে নেমে আসে। আর এই সময়কাল কিন্তু হচ্ছে আমাদের এই মাধব কুণ্ড জলপ্রপাতের ভরা যৌবন।
তোমরা কি করতেছো এখানে? সাঁতার কাটতেছি ভাই, এনজয় করতেছি। ওসাম পানি ভাই, সেই এটা মুহূর্ত। দেখুন কিভাবে পাবলিক এনজয় করতেছে এখানে আসে। আর আসলে পানির সৌন্দর্যটা কিন্তু অসাধারণ। আমি আপনাদের দেখাচ্ছি পানির সৌন্দর্যটি। যত শব্দ আপনারা সবাই শুনতে পাচ্ছেন। তো আপনারা যদি আসেন বাংলাদেশে বেড়াতে ভাকান্সে বিশ্বের বিভিন্ন দেশ থেকে, তাহলে অবশ্যই আমাদের এই সিলেটের এই মাধবকুণ্ডতে আসবেন এবং মাধবকুণ্ডের সৌন্দর্য উপভোগ করে যাবেন, এমনকি সাথে করে নিয়ে যাবেন। তো আমি একজন প্রবাসী, আমার কাছেও খুব বেশি ভালো লাগছে আজকের এই মুহূর্তটি। মানে কি বলবো, অসাধারণ একটি মুহূর্ত। যদিও এই ব্যারিকেড মানে এখানে রশিদে মানে বন্ধ করে দেওয়া হয়েছে, সামনে যাওয়া যাচ্ছে না, তারপরও রশির অপার থেকে যে সৌন্দর্যটি আমি আসলে উপভোগ করছি, সেটা আমার জীবনে স্মরণীয় একটি ঘটনা হিসাবে থেকে যাবে। তো দেখুন এবং এনজয় করুন। খিদে পাইছে অনেক, তার জন্য এখানে আসা। আর আসলে এটি পর্যটন রেস্তোরাঁ লেখা, বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের মাধবকুণ্ড ইকো পার্কের। তো সামনের দিকে এগোচ্ছি, দেখি। খাওয়ার ভাতের ব্যবস্থা আছে, কিন্তু রেডি থাকে না। কতক্ষণ অপেক্ষা করতে হবে ওটা? আধা ঘন্টা। আধা ঘন্টার মতো। আচ্ছা, মানে স্পেশালিটি কি আছে এখানে? আপনার কোনো মেনু আছে? মেনু মেনু বহুত কিছু আছে, কিন্তু জি। সব নাই। আচ্ছা। শুধু আছে ভাত, হ্যাঁ, মুরগি, মাছ, সবজি, ডাল। একটা প্যাকেজ আছে 190 করে, 190 টাকা। 190 টাকা। এটার মধ্যে হবে চিকেন আছে অথবা ফিশ, হুম, ভেজিটেবল, ডাল, মিনারেল ওয়াটার, একজনের পর্যাপ্ত। আচ্ছা। আর আবার যত বেশি হবে তত আরো লোক কি মানে কোনো খরচ করে হয়। মানে কোনো ইন্ডিভিজ নিলে হ্যাঁ তখন আপনার মনে হয় ভাত যেটা আমরা সবাই খাইতে পারি না। হ্যাঁ, যেমন একজন হইলে 300-র উপরে মেন ডিশ থেকে নিলে। কথাটা কি মাংস কোনো ব্যবস্থা আছে এখানে? হ্যাঁ, আর চা কফি? সবই আছে। আচ্ছা, ধন্যবাদ আপনার স্পেশাল ইনফরমেশন। আপনাদের আরেকটি ইনফরমেশন আমি দিয়ে দেবো। আমি এখানে কফি অর্ডার দিয়েছিলাম, তার মানে রেট হচ্ছে 30 টাকা, এবং আমি এক প্যাকেট কেক অর্ডার দিয়েছিলাম, রেট হচ্ছে 25 টাকা। আপনার 30 এবং 25 টাকা, 30 এবং 25, 55 টাকা দিয়ে মোটামুটি নাস্তা সেরে নিতে পারেন। আর যদি আপনার খিদে লাগে তাহলে তো অর্ডার দিতে পারেন, তবে 30 মিনিট আগে অর্ডার দিতে হবে। হয়তো কিছুক্ষণ আগে যে ভাইটি বলছেন 30 মিনিট আগে অর্ডার দিলে 30 মিনিট পরে আপনার মানে খাবার রেডি হবে। তো বেস্ট হয় আপনি যখন মানে এই রোড দিয়ে যাবেন এই মাধবকুণ্ড জলপ্রপাতে, তখন যাওয়ার সময় অর্ডার দিয়ে যাবেন, আর কিছুক্ষণ পরে এসে আবার খেয়ে নিতে পারেন। কি তুমি ভালো আছো? এ নাও। এই জায়গাতে হরেক রকমের পান পাওয়া যায়। আর আসেন পানের এটা পানের কিলো 10 টাকা, মানে পান ইলেকশনে তো অনেক এক জায়গা থেকে আর এক জায়গায় না এরকম গরম লাগবে। ঠিক আছে, কিন্তু হেনতে তো দূর হয়ে যায়। জি, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আসসালামু আলাইকুম। আপনার দায়িত্ব পালন করতেছেন, খুবই ভালো লাগলো দেখি। ভাইয়া ওয়াচ টাওয়ারে উঠতে হলে কি টিকিটের প্রয়োজন হয়? টিকিট কত? আমার 2টা টিকিট দিয়ে দিন তো। তো 20 টাকা দিয়ে 2টি টিকিট নিয়ে নিলাম আমরা। আর এই মুহূর্তে আমরা উপর দিকে উঠছি। ওয়াচ টাওয়ার থেকে পুরো মাধবকুণ্ড জলপ্রপাত এবং ইকো পার্ক 2টি চিত্র আপনার সবাইকে দেখাতে।
এখানে এসে সুন্দর একটি মুহূর্ত আপনারা উপভোগ করতে পারেন। আমি বলবো খাবার নিয়ে আসলে অনেকে হয়তো খাবার নিয়ে আসে, তো আপনারা যদি খাবার নিয়ে আসার পর এখানে সবাই মিলে বসে মানে খাবার খান, তাহলে মানে সুপার একটি সময় আপনাদের পাস হবে, এনজয় করলেন, সাথে সাথে খাবারটাও হয়ে গেল। দেখুন আর এই হচ্ছে জলপ্রপাত। আর ওয়াচ টাওয়ারের নিচে এখন আমি আপনাদের সবাইকে নিয়ে ওয়াচ টাওয়ারের উপরে চলে যাব এবং উপর থেকে দৃশ্যটা আপনাদের সবাইকে দেখাবো। চলুন সাথে। দিন শেষে এনজয়ের পর চাইলে এখানে শপিংও করতে পারেন এবং সেই দোকানগুলিতে অনেক স্পেশাল জিনিসও পাওয়া যায়। দেখুন টুপি, তারপর অনেক রকমের হ্যান্ডব্যাগ মহিলাদের জন্য। আজকের মতো এতটুকুই, আর সবাইকে সালাম এবং আদাব। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।